Oh, hello everyone. What's up, guys? Welcome to my another video. Wow. গাইস আজকে আমি কিছু ভিকেলস নিয়েছি, কিছু কালারফুল ভিকেলস নিয়েছি যেগুলোকে আজকে আমি অ্যাটাচ করে দেখাবো তোমাদের মাঝে। সো প্রথমে আমি একটি ফানি টয় ভিকেলস নিয়েছি যেটা কিনা আমি এখন অ্যাটাচ করে দেখাবো। আমি এখন লোয়ার পার্টটা লাগাচ্ছি। এটি খুবই একটু ডিফিকাল্ট বিকজ অফ এই টয়টি রয়েছে ইঞ্জিন যেটা কিনা আমি লাগাতে ভুলে গিয়েছি। এখন আমাকে ইঞ্জিনটা অ্যাটাচ করতে হবে। আমি এখানে ইঞ্জিনটা মাউন্ট করে দিলাম, মাউন্ট হয়ে গেল। এবার আমি এই ফিতাটাকে আমি একটু টেনে নিচ্ছি, কেননা এই ফিতাটা ছাড়া এই গাড়িটা চলবে না। এটা হচ্ছে ইঞ্জিনের ফিতা। সো গাইস দেখতেই পাচ্ছো আমি কিভাবে টয়টি অ্যাটাচ করছি। সো টয়টি খুবই সুন্দর, একটি কালারফুল পার্পল কালার এবং স্কাই ব্লু কালারের একটি টয় ভিকেলস। ওয়াও! সো গাইজ দেখতেই পাচ্ছো আমি টয়টির লোয়ার পার্টটা লাগিয়ে ফেলেছি। এখন আমি হুইলগুলো লাগাবো। এখন সামনের ফ্রন্ট সাইডের হুইল লাগিয়ে ফেলেছি, এটা খুবই ইজি। সো গাইজ দেখতেই পাচ্ছো আমি এখন ব্যাকের যে হুইলগুলো রয়েছে সেগুলো আমি লাগিয়ে ফেলছি। ভিকেলসটাকে আমি পুরো পরিপূর্ণতা দিয়ে ফেলেছি। ভিকেলসটি এখন দেখতে খুবই সুন্দর, চমৎকার লাগছে গাইস, দেখতেই পাচ্ছো। এখন আমি তোমাদের মাঝে আরও একটি ভিকেলস অ্যাটাচ করে দেখাবো। আমি কিছু ভিকেলস নিয়েছি যেগুলো আজকে তোমাদেরকে আমি অ্যাটাচ করে দেখাচ্ছি। তো ফার্স্ট রাউন্ডে আমি একটি টয় সুপার কার ভিকেলসকে আমি অ্যাটাচ করে দেখিয়েছি। এখন আমরা একটি আন্ডার কনস্ট্রাকশন একটি ভিকেলস নিয়েছি যেটার নাম হচ্ছে ডাম্প ট্রাক। ইয়েস গাইস, এটার নাম হচ্ছে ডাম্প ট্রাক। ওয়াও! একটি রেড কালার টয় ভিকেলস। গাইস ভিকেলসটি খুবই সুন্দর এবং অনেকটা রিয়েলিস্টিক। সো গাইস ভিকেলটি আমি অ্যাটাচ করছি, তোমরা দেখতেই পাচ্ছো, যদিও একটু টাফ। সো গাইস তবু আমার ভিকেলসটি অ্যাটাচ করে দেখাতে হবে তোমাদের। সো গাইস ভিকেলসটি খুবই সুন্দর একটি ভিকেলস গাইস, দেখতেই পাচ্ছ। ভিকেলসটি অলরেডি ইঞ্জিনের মাথা লাগিয়ে ফেলেছি। এখন আমি হুইল লাগাবো। হুইল লাগালে ইঞ্জিন ট্রাকটির অনেকটা লুক ফিরে আসবে। তো এখন আমাদের আরও কিছু হুইল লাগানো বাকি রয়েছে যেগুলো কিনা এখন আমি অ্যাটাচ করব। সো গাইস এটি একটি 6 হুইলার একটি ডাম্প ট্রাক যেটা কিনা খুবই পাওয়ারফুল একটি ট্রাক, দেখতেই পাচ্ছো গাইস। এখন আমি আরও হুইল লাগাচ্ছি। এগুলো লাগানোর পর ট্রাকটি পরিপূর্ণতা পাবে। এই ভিকেলসটি খুবই সুন্দর একটি ভিকেলস গাইস, দেখতেই পাচ্ছো। ওয়াও! ওকে গাইস, ভিকেলসটির হুইলগুলো লাগানো শেষ হয়েছে। এখানে 6টি হুইল দেখা যাচ্ছে। হুইলের কালারগুলো হচ্ছে রেড কালার হুইল। এখন এটা আমি ব্যাক পার্টটা লাগাবো। এটাও লাগানো খুব ইজি গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে ভিকেলসটার ব্যাক পার্ট লাগাচ্ছি। ওয়াও গাইস, দেখতেই পাচ্ছ কি সুন্দর লুক। ওয়াও! এবার আমি আরো একটি টয় নিয়ে ফেললাম, সেটি হচ্ছে কার্টুন টয়। ওয়াও! দিস আর কার্টুন টয় ভিকেলস। ওয়াও! এই ভিকেলসটি খুবই ফানি। এগুলোর হুইলগুলো আমি অ্যাটাচ করে দেখাবো তোমাদের মাঝে। সো দেখতেই পাচ্ছো এর হুইলগুলো আমি লাগাচ্ছি। ওয়াও গাইস, দিস আর ইয়েলো কালার অ্যান্ড হোয়াইট কালার টয় ভিকেলস। ওয়াও, দিস আর ফানি ভিকেলস। হো হো! ওয়াও গাইস, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের নেক্সট ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, টয় স্টর্ম এবং বেল আইকনটি প্রেস করে রাখুন আমাদের
নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ওকে গাইস, সি অন দ্য নেক্সট ভিডিও। হো হো।